তো এখানে যে ফোনটি দেখতে পারছেন, এটি আসলে একটি বাটন ফোন। তো কাস্টমার এসে বলল যে ভাই আমার এই মোবাইলের স্পিকার সাউন্ড হয় না, তা আমার স্পিকারটা চেঞ্জ করে দেন। তো যখন আমি স্পিকার চেঞ্জ করে দিলাম দেখি যে সেম প্রবলেম। তো পরবর্তীতে আমি যখন মাল্টিমিটার দিয়ে চেক করি, তো চেক করার পরে এখানে যে সাউন্ডের যে 2টি লাইন থাকে তার ভিতরে একটি লাইনে কোনো ভোল্টেজ নাই। তো যে কারণে আমরা সিপিইউ খুলছি, খুলে এটি রিবুলিং করছি। তো আশা করি এটি বসাইলে পরে অবশ্যই আমাদের সেই ভোল্টেজটি ঠিক হবে। সিপিইউ রিবুলিং করার পরে এখন কিন্তু ফোনটি সম্পূর্ণ কমপ্লিট আছে। তো এখন আমরা দেখব যে আসলে আমাদের এই মোবাইলে কোনো সাউন্ড আসে কি না। তো দেখতেই পারছেন মোবাইলে কিন্তু আমাদের স্পিকারে খুব সুন্দর সাউন্ড দিতেছে। এমনকি এখন কিন্তু ফোনটি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে। তো এই ধরনের অনেক কাজ আছে যেগুলো নাকি আপনারা সজীব টেলিকমে আসলে মানে 100% সমাধান পাবেন।